সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, ওসমানীনগর ও বিশ্বনাথে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। সুরমা নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপর দিয়ে, তবে সিলেট নগরীর বন্যার পানি নামতে শুরু করেছে। সিলেট প্রতিনিধি বিলকিস আক্তার সুমি তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রুমানা কোন। সিলেট নগরীতে বন্যার পানি কমছে। নগরের বিভিন্ন এলাকা থেকে পানি সরে গেলেও নিম্ন এলাকার মানুষ আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরতে পারেনি। অনেকেই ভুগছেন অসুখে। নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ায় সিলেটে বন্যা কবলিত মানুষের সংখ্যা 12 লাখ ছাড়িয়েছে। কাজকাম সবই বন্ধ, ছেলে পোলাপান নিয়ে বসে আছে, পানির জন্য বাইরে হইতে পারতেছে না। খালি কাশি আর বুকুত বেদনা আর শ্বাসটা ঘুরাইতে পারি না। বন্যা দুর্গত এলাকায় আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে ত্রাণ বিতরণ করা হচ্ছে। বন্যা কবলিত হওয়ায় নগরের কালীঘাট ও কাজীর বাজারে ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়েছেন। আমাদের চাউল বাজার, পেঁয়াজ ভর্তি, ডাইল বাজার, বুসিমাল সহ অনেক ক্ষতি হয়েছে, কোটি টাকার উপরে ক্ষতি হয়েছে। খাবারের কষ্ট না হয় সেজন্য আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা শুকনো খাবার বিতরণ করছি। আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। ব্যবসায়ী নেতারা জানিয়েছেন, এবারের বন্যায় নগরের বাণিজ্যিক এলাকা কালীঘাট ও কাজীর বাজারে কয়েকশো পাইকারি আড়ত ডুবে যায়। ক্ষতি হয় চাল মিলেরও। আমি তাকে কি সান্ত্বনা দিব, কি দিব? আমি দেখেই হতবাক, আমি বাকরুদ্ধ হয়ে গেছি। এত হাজার হাজার টাকার চাউল নষ্ট হচ্ছে, এই ব্যবসায়ী সে কীভাবে ক্ষতি পুষিয়ে উঠতে পারবে? প্রশাসন জানিয়েছে, সিলেটে পর্যাপ্ত ত্রাণ মজুদ রয়েছে। জেলার 13 উপজেলা ও সিটি কর্পোরেশন এলাকায় ত্রাণ বিতরণ কার্যক্রম চলছে। রুমানা কোন, জিটিভি নিউজ।